দেখতে পাচ্ছেন 12 ভোল্ট, পারফেক্টলি 12 ভোল্ট আছে। তো বর্তমানে এটি ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল ইলেকট্রনিক্স ডক্টর। আমি আপনাদের সাথে আছি মেরাজ, আর আপনারা দেখছেন ইলেকট্রনিক্স ডক্টর চ্যানেল। সো আমরা আজকে যে বিষয়টি আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটি সাউন্ড সিস্টেম, যেটি হচ্ছে ব্যবহৃত হয় অটো বা যে কোনো সাউন্ড সিস্টেমের কাজের জন্য। আমরা যদি এটাকে প্লাগ ইন করি, তাহলে আপনারা দেখতে পাবেন যে পাওয়ার সিস্টেম বা পাওয়ার সাপ্লাই সেটি টোটালি কাজ করে না। আমরা পাওয়ার কেবলে লাইন দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের যে ইন্ডিকেটরটি আছে, বক্সের ইন্ডিকেটর, সেই ইন্ডিকেটরটি শো করছে না। আমরা সুইচ অন অফ করার পরেও ইন্ডিকেটরটি শো করছে না। এটা হচ্ছে এটার প্রবলেম। তো আপনারা প্রবলেম দেখলেন এবং এখন আপনাদেরকে দেখানো হবে সলিউশন। এটি কীভাবে সমাধান করব সে বিষয়ে সমাধান করতে হবে। তার আগে আমরা কর্ডটি টেনে নিচ্ছি এবং বক্সটি আনস্ক্রু করছি, যাতে আমরা ভিতরের অবস্থানটি দেখতে পাই যে ভিতরে কি অবস্থায় আছে। তার জন্য অবশ্যই সাবধানে খুলবেন, যাতে কোনো ক্ষতি না হয়। তো খোলার পরে আমাকে প্রথমে দেখতে হবে, তো আমরা এটি প্রথমে খুলে নেব। খুলে নেওয়ার পরে আমরা খেয়াল করে দেখব ভালো করে সার্কিটের কী অবস্থা। এটি হচ্ছে আমাদের উপর দিক, আমরা দেখব হচ্ছে যে নিচ দিক আছে সেই নিচ দিকটি। আমরা এটা উল্টায় নিলাম, নেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন অনেক কাজ করা আছে অলরেডি। তো আমরা কেবল পাইলাম, এর আগে হয়তো কাউকে দিয়েছিল ঠিক করার জন্য। তো আমরা এটি পরীক্ষা করব প্রথমত যে কি অবস্থায় আছে না আছে, পাওয়ার কেন আসছে না। আমরা মিটার নিব, মিটার নেওয়ার পর পাওয়ার দিব, দেওয়ার পর চেক করব যে কি অবস্থা। তো মিটারে দুইটা লিডের মধ্যে একটা লিড দিবেন গ্রাউন্ডে এবং আরেকটা লিড পজিটিভে চেক করবেন। গ্রাউন্ডের যে কোনো এক প্রান্তে দিলেই হলো, যেখানে গ্রাউন্ডিং পাবে সেখানে দিলেই হবে। আমরা গ্রাউন্ডে দিলাম, দেওয়ার পর যদি আমরা পজিটিভে অ্যাটাচ করি তাহলে দেখতে পাচ্ছেন ভোল্টেজ আসছে না। তো আমরা ভালোভাবে জিনিসটি পর্যবেক্ষণ করছি এবং দেখার চেষ্টা করছি যে কি হয়েছে আসলে এটা। তো আমরা ভোল্টেজগুলো যদি ভালোভাবে দেখি তাহলে দেখতে পাচ্ছেন ভোল্টেজ টোটালি উঠছে না। আমাদের মিটারের স্কেল দেওয়া আছে 50-এ স্কেল দেওয়ার পরেও ভোল্টেজ নাই। ভোল্টেজ হালকা যে ভোল্টেজ আছে তার মানে হচ্ছে ভোল্টেজ সার্কিট পর্যন্ত আসছে, বাট ভোল্টেজ কোথাও বসিয়ে দিচ্ছে, অর্থাৎ ভোল্টেজ ডাউন হচ্ছে, কোথাও শর্ট আছে বা ফল্ট আছে। তো আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের যে ক্যাপাসিটরটি আছে 1035, সেই ক্যাপাসিটরটির প্রবলেম। সেই ক্যাপাসিটরটির অবশ্যই কোনো না কোনো ফল্ট আছে, যার কারণে ভোল্টেজ আসার পরে ভোল্টেজটা ডাউন করে দিচ্ছে। তো আমরাকে এখন যেটা করতে হবে, আমরা ক্যাপাসিটরটি খুলব। প্রথমত খুলে দেখব যে ক্যাপাসিটরটির কি ফল্ট আছে। তো আমরা তাতাল দিয়ে সেই ক্যাপাসিটরটি সার্কিট থেকে আলাদা করে নেব। আমাদের ক্যাপাসিটরটি খোলা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি একটি 1035 ক্যাপাসিটর, অর্থাৎ 35 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটরের যে পজিটিভ লিডটি আছে সেটি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ জংয়ে খেয়ে ফেলেছে। তো এটাকে আমাদেরকে পরিবর্তন করতে হবে। তো আমরা এটি পরিবর্তন করব এখন, এবং তারপরের স্টেপে দেখব যে এটি পরিবর্তন করার পরে কি রেজাল্ট আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি লাগানো ছিল একটি 25 ভোল্ট এবং 2200 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। এর অরিজিনাল যে সিস্টেম সেটি হচ্ছে 16 ভোল্ট 2200 মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর। তো আমরা এটি এক্সচেঞ্জ করব এবং এটির পরিবর্তে আমরা যেটি ব্যবহার করব সেটি হচ্ছে 35 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড। যেহেতু 12 ভোল্ট, সেহেতু 12 ভোল্টের জন্য
16 ভোল্ট 2200 মাইক্রোফ্যারাড দেওয়ার দরকার নাই। আপনাদের কাছে অ্যাভেলেবল যেহেতু 1035, সো আপনারা 35 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড যে ক্যাপাসিটরটি আছে সেটি ইউজ করতে পারেন। আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদেরকে ক্যাপাসিটরের মানটি ভালোভাবে দেখাতে পারছি না। তার জন্য ক্যাপাসিটরটির মান হচ্ছে 35 ভোল্ট 1000 মাইক্রোফ্যারাড। তো আমরা ক্যাপাসিটরটি সার্কিটের সাথে অ্যাটাচ করছি আবারও, এবং আপনাদেরকে বাকি যে কানেকশনগুলো সেগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো মাইনাস সাইড মাইনাসে এবং পজিটিভ সাইড পজিটিভে দিবেন। দেওয়ার পরে ভালোভাবে সোল্ডারিং করে নেবেন। তো আমরা ক্যাপাসিটরটি দিয়ে দিয়েছি এবং সোল্ডারিং করছি। আমাদের সোল্ডারিং করা কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সোল্ডারিং করা হয়ে গেছে। এখন আমরা যেটা করব, আবারও আমাদেরকে পাওয়ার কেবলটি অ্যাটাচ করতে হবে এবং ভোল্টেজটি দেখতে হবে যে ভোল্টেজটি আসলে আসছে কি না বা অন্য কোনো সমস্যা আছে কি না। তার জন্য আমাদেরকে পাওয়ার কেবলটি আবারও অ্যাটাচ করা লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার কেবল দেওয়ার সাথে সাথে আমাদের ইন্ডিকেটর যে লাইটটি আছে সেটি শো অফ করছে। আর মিটারের দিকে আপনারা খেয়াল করলে দেখতে পাবেন আমাদের মিটারের কাটা যেটি আছে সেটি 12 ভোল্ট শো অফ করছে। তার মানে আমাদের যে ফল্টটি ছিল সেটি শুধুমাত্র ক্যাপাসিটরের ফল্টই ছিল। ক্যাপাসিটরের যে পজিটিভ পিন, সেই পিন কানেকশনটি পাচ্ছিল না, যার কারণে ভোল্টেজ ডাউন দেখাচ্ছিল এবং ভোল্টেজটি পাস করছিল না। ক্যাপাসিটরের মূল কাজ হচ্ছে ফিল্টার করা। যে ভোল্টেজটি সে পাবে সেই ভোল্টেজটি পারফেক্টলি ফিল্টার করে বের করবে ক্যাপাসিটর। দেখতে পাচ্ছেন 12 ভোল্ট, পারফেক্টলি 12 ভোল্ট আছে। তো বর্তমানে এটি ঠিক আছে। এই ছিল আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটি, এবং সাবস্ক্রাইব তো মাস্ট। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।